আসসালামু আলাইকুম। নতুন ওভারলক মেশিন অতিরিক্ত শব্দ হয় কি করবেন? সো দেখতে পাচ্ছেন যে ওভারলক মেশিনটা এটা নতুন প্যাকেট কিনে হয়েছিল। তো মেশিনের সমস্যা হলো মেশিনটা যখন চালানো হয় মেশিনে অতিরিক্ত শব্দ হয়, মনে হয় ভিতরে কোন পাশটা যেন ভেঙে যেতেছে। সো আমি অলরেডি সব কিছু খুলে ফেলছি যাতে ভিডিওটা বড় না হয়। সো দেখতে পাচ্ছেন আমি যখন বারটা ঘুরিয়ে উপরে পজিশনে নিয়ে যাই, সো আমাদের উপরে যে বেসটা বেসের সাথে টাচ হয়, মানে ধাক্কা খায়। সো এই সমস্যাটা আমি কীভাবে সমাধান করলাম? তো অবশ্যই চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা লাইক দিয়ে ভিডিও পাশেই থাকুন। সো দেখতে পাচ্ছেন বেসের সাথে আমাদের যে নিডল বারের বেসটা কোনো রকমের জায়গা নেই। তো আমাকে ড্রাইভারের সাহায্যে বা এজেন্সির সাহায্যে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন কোনো জায়গা নেই। যখন মেশিনটা আস্তে চালানো হয় মেশিনের শব্দ হয় না, যখন একটু জোরে চালানো হয় তখন মেশিনে অতিরিক্ত শব্দ হয়, মনে হয় ভিতরে কী যেন ভেঙে যায়। সো আমি সব কিছু খুলে ফেললাম যাতে ভিডিওটা বড় না হয়। তো দেখতে পাচ্ছেন আমি নিডল বারটা যখন হাত দিয়ে নাড়াচাড়া করি তখন আমাদের উপরে বেসের সাথে ধাক্কা খায়। তো আমি জিনিসটা কীভাবে সমাধান করলাম, উপরে যে বেসটা বেসের সাইডে দুটো নাট আছে, দুটো নাট লুজ দিয়ে একটু নির্বিষ করতে পারবেন, আগে বেসে উপরে নিচে করতে পারবেন। সো আমি একটু নির্বিষ করে মাঝখানটা গ্যাপ করে দিচ্ছি যাতে শব্দ যাতে না হয় বা কোনো রকম যাতে বাজায় বা কোনো রকম যাতে না বাজে। সো দেখতে পাচ্ছেন আমি যখন হাত দিয়ে ঘোরানোর সাথে সাথে এখন আগের মতো জিনিসটা বাজে না। তো দুটো নাট আছে উপরে বেসের, দুটো নাট লুজ দিয়ে জিনিসটা আগে পিছিয়ে করতে পারবেন। নাটটা লুজ দিয়ে দুটো স্ক্রু আছে, স্ক্রু দুটো লুজ দিয়ে আপনার বেসটা উপরে নিচে করতে পারবেন, একটু আগে পিছিয়ে করতে পারবেন। তো মেশিনটা এখন চালাবো, চালিয়ে আপনাদেরকে দেখাবো আমার সাউন্ড এখন আছে কিনা আগের মতো। সো দেখতে পাচ্ছেন মেশিনে চালাতেছে, মেশিনের অয়েলটাও ঠিকমতো উঠতেছে উপরে, এমনকি মেশিনের সাউন্ড হয় আমাদের যে আগে যে সাউন্ডটা ছিল এখনকার যে সাউন্ডটা বরাবর আছে। তো আগের সাউন্ড আমি দেখাতে পারি নাই, কারণ আগে যে সমস্যা হয়েছিল সমস্যাটা দেখানো যদি দেখাতাম বা সমস্যা যদি ফেস করতাম অনেকক্ষণ সময় লেগে যেত বা অনেকক্ষণ ভিডিওটা দেখতেন না, যার কারণে সমস্যাটা সমাধান করে আপনাদের মাঝে নিয়ে আসা। তো সাইড যে কাভারটা, সাইডের কাভারে 3টে স্ক্রু লাগে, 3টে স্ক্রুতে সাইড কাভারটা লাগানো হয় এবং একটা অয়েলের লাইন আছে, অয়েলের যে লাইনটা বা অয়েলের যে পাইপটা অবশ্যই পাইপটা ঢুকিয়ে নেবেন। সো ভিডিওটা কেউ আছে অবশ্যই মতামত জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।